আজকে আমাদের পাম বাগানের ভিতরে মানে রাস্তা ঠিক করতেছে। দেখেন কিভাবে রাস্তা ঠিক করে আর কিভাবে গাড়িতে গাড়ি কমপ্লিট হয়েছে। গাড়ি সাংকুট হয়েছে। সাংকুট মানে গাড়ি আটকে গেছে, গাড়ি আর উঠতেছে না। এখন গাড়ি মনে হয় অন্য দিক দিয়ে ঘুরে নিয়ে আসছে। আর গাড়ি তো বিশাল বড় গাড়ি, অনেক বড় গাড়ি। এত বড় গাড়ি মানে অনেক ডিসপ্লেতে জায়গা নাই না, এত বড় গাড়ি। মাটি কিভাবে আসতেছে না, এত শক্তি, সব মাটি কিভাবে আসতেছে। বিশাল শক্তি, এত পরিমাণে শক্তি দিয়ে মানে প্রকাশ করা যায়। কি উঠছে আর কিরকম ছিল জায়গা, আর সেই মাটি কিরকম কি করলো, এই যে মাটি কোন জায়গায় নিয়ে গেল। আর এগুলো সব মাটি নিয়ে যাচ্ছে। যে গাড়ি চালাচ্ছে সে আমাদের বস, নিজেই মানে গাড়ি চালায়, মানে কোনো আলসামি করে না। বাগানের রাস্তায় সিস্টেমে ভালো করতেছে। আর কি শক্তি, আর ওটাতে মাটি কিভাবে সব নিয়ে আসে। এত পরিমাণে শক্তি গাড়ির। এই যে দেখেন বাজাচ্ছে, সব মাটি নিয়ে চলে আসছে। এই যে মাটি উঠতেছে, এত পরিমাণে শক্তি গাড়ি। এই যে কিভাবে মাটি ঠেলে নিয়ে আসতেছে, এত পরিমাণে মাটি সব রাস্তা যখন নষ্ট হয়ে যায়, ভেঙে ফিরে যায়, তখন সব এই গাড়িতে সব সমান করে এই গাড়ি দিয়ে। বুঝলেন কত মাটি পালা করে দিয়ে গেল। দুই জায়গায় কত বড় পালা দেখো মাটি, মানে এক রাখ মাটি এক জায়গায় হবে। আবার নিচ্ছে এই যে দেখেন কিভাবে নিয়ে
আর কি ঘাস আর কি উঁচা ছিল সব সময়। ফল পর্যন্ত নিয়ে গেল রে, ফল পর্যন্ত ঠেলে নিয়ে গেছে। সামনের চাকা দেখে শুধু ভয়ই লাগে, কোন দিকে সামনের চাকা সব সময় কাজ হয়েই থাকে, মনে হয় যে না কোন দিকে জানি নামে চলে যায় রে, কি সিস্টেম কাজ হয়ে থাকে। এলাকা সব সমান। রাস্তাঘাট ভালো না করলে এই নদী ফল তোলার সময় নদীর সাংকুট হয়, মানে নদী বৃষ্টি হলে কাদায় দেবে যায়, এই নদী আর ওঠে না, তখন জিসিবি ছাড়া হয় না। সে কারণে যখন রোদ হয় বৃষ্টি হয় না তখন সব রাস্তা এই সিস্টেমে ভালো করে বাগানের ভিতরে যত রাস্তা আছে। আর আমার ফিরটা ওই ছায়ে পেয়ে যায় সামনে সামনে, কপালাগিরি করতেছে। তাহলে ফোন নিবি আর দেন কিছু সময় মাটি নিয়ে আসতেছে সব একদম যেতে বাজাবি, সব একদম দুমড়ে মিশে তুলে নিয়ে চলে যায়। মাটি হোক আর পাথর হোক আর এইরকম সিস্টেমে বাগানের ভিতর যত রাস্তা আছে, যে রাস্তায় খারাপ হয় সেই রাস্তায় ভালো করে, এটা নিয়ে যাওয়ার পরে আবার এই জায়গায় আসবে, আসে আবার এটা নিয়ে যাবে। আচ্ছা ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই, সঙ্গে থাকবেন আবার নেক্সট কোনো ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।